Assalamu alaikum everyone. Happy anniversary to us. Actually আমাদের anniversary ছিল 25th আমার হাজব্যান্ড চিটাগং গিয়েছিল, দ্যাটস ওয়াই আমরা সেলিব্রেট করতে পারি নাই। সো মর্নিংয়ে আমি একটা কেক বানিয়েছিলাম অ্যান্ড দেন ওটা দিয়ে সারপ্রাইজ দিয়েছি। দেন আমাদের 25th রেস্টুরেন্টে যাওয়ার প্ল্যান ছিল, বাট হলো না, তাই আমরা 26 দিকে রেস্টুরেন্টে গেলাম। মাধবদীতে ইয়ার আগো এ বুফে রেস্টুরেন্টটা খোলা হয়েছে, বাট আমি জানতাম না। অল অফ আ সাডেন আমি ফেসবুকে দেখতে পাই, দেন চিন্তা করছিলাম আমরা বুফে খেতে যাব, বাট ওইখানে শুধু স্যাটারডেতে বুফে থাকে। আমরাও গিয়েছিলাম স্যাটারডেতে, বাট বুফে ওয়াজ অফ। ওনারা নাকি ফেসবুকে পোস্ট দিল, বাট আমরা ওটা দেখিনি। তো কি আর করা, বুফে খেলনা পাই নাই, সো এমনি নর্মালি খেয়ে চলে আসলাম। Let's go, Amira, let's go. Let's go. No! Why? Why don't I say? No. Action. আমার হাজব্যান্ডের যখন চিটাগং যাওয়ার প্ল্যান হয়েছিল 24th, ওই দিনই আমার থার্ড ডোজের মেসেজ আসলো। চিন্তা করছিলাম আমরা সানডেতে যাব, যেহেতু ওনার চিটাগং যাওয়া লাগতেছে। দেন সানডে 27th দেখি কাল বৈশাখী শুরু। কি একটা অবস্থা, বৃষ্টি, যেমন বৃষ্টি তেমন বাতাস। একটু পর দেখতে পাবেন আপনারা একটা মিল, সুতার মিল, ওইটার চাল উড়ে এক অবস্থা হয়ে গেছে। আমি রেকর্ড করলাম, দেখতে থাকুন, একটু পরে দেখতে পাবেন।
সো 27-এর অবস্থা তো খারাপ ছিল, 28-এ আমার হাজব্যান্ডের কাজ ছিল তাই আমরা যেতে পারি নাই। অ্যান্ড ফাইনালি 29-এ আমরা যাচ্ছি নরসিংদী সদরে মেবি। যাওয়ার পরে দেখি অনেক ভিড়, অনেক মানুষ, অনেকে ফার্স্ট ডোজ অ্যান্ড সেকেন্ড থার্ড দিতে গেল, বাট মোস্টলি ফার্স্ট অ্যান্ড সেকেন্ড ডোজ, থার্ড ডোজেরগুলো নাকি 24তেই শেষ হয়ে গেছে দেওয়া। বাট চিন্তা করছিলাম ওই দিন আসতাম কী অবস্থা হতো। এখনও তো অনেক মানুষ, অনেকক্ষণ দাঁড়ায় থাকা লাগছে। আমার ফার্স্ট ডোজ অ্যান্ড সেকেন্ড ডোজে তো ভিড় ছিল না, বাট এই থার্ড ডোজে অনেক মানুষ ছিল। So that's it for this video. If you like it, then subscribe to my channel, share with your friends and family. Assalamu alaikum.